श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारि वरन रघुवर विमल जसो जो दायक फल चारि बुद्धि न तनु जानिके सुमिर पवन कुमार। হ্যালো গাইজ, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সানডে, সকাল 9টা বাজে হচ্ছে 11টার সময়। তো বিকাশ এদিকে পুজো স্টার্ট করে দিয়েছে হচ্ছে, আর আমি ঘরের কাজগুলো করছি। তো আজকে তো মা আজকেও নেই, তো আমি দুজনাই আছি আর কি ঘরে। তো আমি রান্নাবান্নার কাজগুলো করছি। তো চলো আজকে দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো এখন সকাল সকাল খাওয়ার জন্য আমি বানাচ্ছি হচ্ছে মানে সিদ্ধ ভাত, আর বিকাশ খাবো হচ্ছে পুরি। মানে ও তো পুরি একদম ফেভারিট হয়, পুরি খাবে, আর আমি মানে সিদ্ধ ভাত খাবো আর কি। তারপরে যাবো হচ্ছে মাংস রান্নার জন্য, মাংস রান্না করবো আজকেও। আর আজকে আমি একটা মানে ফার্স্ট টাইম রান্না করবো আর কি। আজকে ভাবছি সরসরি বানাবো, পুঁই শাকের ডাঁটা ছিল সেটা দিয়ে সরসরি বানাবো। আমি একটু আগে ইউটিউবে ভিডিও দেখছিলাম কীরকম বানানো হয়, কারণ মা তো নেই আজকে ঘরে। মা থাকলে মা মানে বলি রে আর কি এরকম বানাতে হয়। তো আজকে মা নেই, তো তার জন্য আমি ইউটিউবে দেখলাম। তো সব কিছু রেডি করে রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকেও। তো এই যে দেখেছো, এটা হচ্ছে কারকল, আর এটা আমি কুন্ডুলি বলি, জানি না তোমরা কি বলো। এটা আমি ঘি দিয়ে ভাজা করব, আর এটা এমনি আর কি নর্মাল এরকমই ভাজা করব। আর এই যে দেখো পুঁই শাক আর ডাঁটা শাক, এগুলো একদিকে মানে রেখে দিয়েছি আর কি, কেটে মানে পুরো একদম রেডি আর কি। আর দেখো এই যে সরষে। তো আজকে ফার্স্ট টাইম বানাবো, জানি না। এখন আলু কাটতে হবে, আর রসুন মানে রসুন নয় পেঁয়াজ আর লঙ্কা বাটতে হবে আর কি। তো আজকে আমি ফার্স্ট টাইম বানাবো, আমি তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কেমন হয়, এমনি তো আমি এত খারাপও বানাই না, তবু আজকে ফার্স্ট টাইম বানাবো এটা, দেখি আর কি কিরকম লাগে। আর ভিডিওতে দেখি তো আমার ভালোই লাগলো। এখন শুধু আলু কাটতে হবে আর লঙ্কা বাটতে হবে আর কি। তো এগুলো একটু পরে করবো, আগে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে মাংস নিয়ে আসবো। মাংস নিয়ে আসার পরে রান্নাবান্না স্টার্ট করে দিব আর কি। আর এখন ওয়েদার মানে সকাল থেকে একটু মানে ঠিকই ছিল, মানে একটু একটু রোদ দিয়েছিল, এখন আবার স্টার্ট হয়েছে, মানে পুরো কালো হয়ে চলিয়েছে, মনে হয় আবার বৃষ্টি হবে আর কি। তো এদিকে বিকাশের পুজো টুজো কমপ্লিট, এখন আমি ভাতটা রেডি করে নিই আর কি খাওয়ার জন্য। ও মনে হয় হয়েছে। তো চলো আমি ভাতটা রেডি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে একদম জলদি মাংস নিয়ে আসবো না। আর আজকে আমি ভাবছিলাম কি আমসত্ব বানাবো। আমি যেই দিনে ভাবি আমসত্ব বানাবো সেদিনে মানে এই অবস্থা ওয়েদারের, মানে ওই যে আমগুলো চুরি করছিলাম না, সেই আমগুলো এরকমই আছে। ভাবছিলাম কি কাঁচা আমের আমসত্ব বানাবো, আর ওই যে পাকা আমের গুলো বানাচ্ছিলাম, মা ওই দিন কাকিমার জন্য ওগুলো নিয়ে গিয়েছে হচ্ছে, তো ঘরে আর নেই। তো ভাবছিলাম কি আজকে বানাবো। এই ওয়েদারে মানে বানালে একটু প্রবলেম হয় আর কি শুকানোর জন্য, তবুও আমরা বানাবো। সেবারও আমরা তো ফেনে মানে সব কিছু ঠিক করছিলাম, তো এবারও ফেনে মানে শুকানো হবে আর কি, বানাবোই আমি। আর এই যে দেখো আজকে বিকাশ একদম সকাল সকাল এই নারকেলের চাটনিটা বানাচ্ছে হচ্ছে। এটা কি নাম? নারকেলের চাটনি। এটা খেতে কিন্তু একদম দারুণ লাগে। ওই যে বালাজি মন্দিরে গিয়ে এটা খেয়ে মানে একদম ভক্ত হয়ে গেলাম আমরা আর কি। যে হয়েছে আমাদের ব্রেকফাস্ট, এই দেখো। আর এদিকে দেখো চাটনি এতগুলো নিয়েছি, আর এদিকে লিপিকার আলু ঝোল ভাত আর চাটনি, আর এটা আমার পুরি সবজি চপ রাত্রের, তারপরে এই যে নারিকেল চাটনি, তারপরে ভাতও নেব। দুইটা পুরি দিয়ে ভাত খাবো, दो पूरी से नहीं होगा। लाइट जला दो, चलो खाते हैं। হ্যাঁ পুরা বৃষ্টি বাইরে, মানে বৃষ্টি পুরা ভাব, বৃষ্টি পড়বে চাটনি দিয়ে। তুমি এখানে ইয়ে দিয়েছো কি? কি দিয়েছো? সবজি, রসুন, চিজ চিজ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভেবেছিলাম হচ্ছে কি মাংস আনতে যাব, আর বাইরে আবার একদম বৃষ্টি স্টার্ট হয়েছে। তো যাবো কি করে এখন? তুমি যাও রেনকোট নিয়ে। হ্যাঁ হ্যাঁ যাইবা? রাস্তার অবস্থাই নেই, কাটো এটা এত লম্বা হয়েছে দেখো। খাও এটা গিলয়, ভালো তো, কোনো ভালো। খাও, তোমার হিম্মত আছে যদি খাও। বাপরে বহুত তিতা। তো চলো দেখি মাংস আনা কি করা যায়। তার আগে এগুলো সবকিছু রেডি করি মানে কি ইয়েস সবকিছু রেডি করে রেখেছি। পেঁয়াজ পুড়তে হবে না? পেঁয়াজ তুমি তো ছুলে দিছো। পেঁয়াজ লবণ কি পেঁয়াজ রসুন
টমেটো এগুলো আজকে পুরি কেনে পেস্ট বানাবো, তারপরে রান্না করবো। একটু মানে আলাদাভাবে রান্না করবো ভাবছি, কিন্তু এখন মাংসই নেই, কি রান্না করবো? চাটনি বানিয়ে খেয়ে ফেলবো। তো এই যে দেখো এইভাবে মানে একদম ভালোভাবে পুরে একদম সিদ্ধ করে নেবো এটাকে, তারপরে মিক্সি করবো না, পিসবো এগুলো, মিক্সি করে নেবো। মিক্সি মানে পিষে নেব। হ্যাঁ, দারুণ হবে কিন্তু এরকম খেতে। তো চলো, এখন বৃষ্টিটা একটু থামছে, আমরা যাবো হচ্ছে মাংস আনার জন্য। আর আমার ডাল সিদ্ধ হয়েছে, তারপরে আর কি রান্না করছিলাম, হ্যাঁ, আর ওই যে মাংস বানানোর জন্য সবকিছু মানে সিদ্ধ করে নিলাম আর কি। এখন ঘড়িটা বাজে হচ্ছে, আর ঘড়িটা বাজে হচ্ছে পুরো 2টার সময়, মানে জানি না আজকে কখন খাবো কখন কি করবো। চলো চলো চলো, 2টার উপরে বাজে। ইউটিউবারও হয়, আরো নিয়ে আসলাম। আর এখন রান্না করবো, একদম শর্টকট রান্না করবো, তারপরে বিকালে একটু বাইরে যাওয়া আছে আমার, ওই যে সরকারের কিছু লাগা আছে। ও ভুলে গেলাম। এই যে হচ্ছে এগুলো পুরো রেডি, মানে কি আর কি পুরা কমপ্লিট। তো এদিকে বিকাশ সাফা করছে, হচ্ছে আমি মাংসটা ধুয়ে খানাটা বানাই দিই না, লেট হয়েছে অলরেডি। এই যে অর্ডার ভাইয়ের জুতা, এত জুতা ওর, বাপরে বা। কি বন্ধু, কি বানানি হচ্ছে? বাহ বাহ বাহ, আজকে একদম অন্য রকমের মাংস বানানি হচ্ছে। আগে পেঁয়াজটাকে পুড়ে নেওয়া হয়েছে, তারপরে রসুনটাকে পুড়ে নেওয়া হয়েছে। এই যে রসুন আর পেঁয়াজ পুরা, এটা গেল কড়াইতে। আর দেখি প্লেটটা, তা এখানে আছে, এটা হলো, এটা কি, এটাতে আছে মরিচ পুরা বাটা আর আদা, আর এসে জিরা। আর এই টমেটোটাও যে পুরা হয় একদম, মানে ডিফারেন্ট কাইন্ড অফ চিকেন বানানোর ট্রাই করছি আমরা। একটা ভিডিওতে দেখা হয়েছিল, কার ভিডিওতে? পপি কিচেন, পপিদির ভিডিওতে দেখা হয়েছে। তো এটা বানানি হচ্ছে এখন, দেখি আজকে বানিয়ে কিরকম লাগে খেতে, হ্যাঁ না? এখন হলুদ চলে গেছে। তো এই যে আমাদের চিকেন রেডি। আর একটু শুকনা হবে নাকি? একটু শুকনা শুকনা খেতেই ভালো লাগবে। আর গন্ধটা যে অল্প অন্য টাইপের আসছে, বিকজ এটা আমরা সব পুরা পুরা জিনিস দিয়েছি না, তো একটু মানে অল্প কি বলবো, মানে হ্যাঁ, একটু টেস্টটা আলাদা হবে। আর একদম মশলা টশলা দেওয়া নেই, খালি আদা রসুন এগুলো, একটু গরম মশলা দিতে হবে না। আর এদিকে টেস্টিং মাস্টার, এক ড্রপ দিয়ে কি বোঝা যায়, দারুণ হয়েছে। আর এই যে সানরাইজের গরম মশলা, একটু হয়ে যাবে বেশি দিবে না মশলা। হচ্ছে আমাদের খাওয়া দুপুরের, এই যে সরসরি বানাচ্ছিলাম হচ্ছে, আর এই যে করলা ভাজা, এই যে হচ্ছে মাংস একদম পুরো ধোয়া বাইরে হচ্ছে, আর ডাল। আর ওইটা মাঝে হচ্ছে এখন 7টা, মানে 4:30 আর কি। এখন খাচ্ছি আমরা ভাত। রান্না করতে করতে এত লেট হয়েছে, এখন একটু খেয়ে নিই। মানে ভাবছিলাম কি খাবো না, তারপরে ভাবলাম না, একটু খেয়ে নিই। বিকাশও বলছিল কি খাবো না, ওর খিদা নেই, তবুও একটু খেয়ে নিই আর কি। এত কষ্ট করে বানাচ্ছি আমি, এটাও খাবো না কেন? আসো সকাল। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি ফার্জি দেখবো, ফার্জি। বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম। এখন ঘড়িটা বাজে হচ্ছে 8:30। তো এখন বিকাশ আর আমি যাবো হচ্ছে একটু বাইরে, এমনি আর কি একটু চা টা খেয়ে এসে, মানে ওই বিকালে যাবো ভাবছিলাম। এত মানে বৃষ্টি হয়েছিল, মানে অনেক জোরে বৃষ্টি হয়েছিল, তার জন্য যাওয়া হলো না। বিকাশ পুরো ঘুম দিয়েছে হচ্ছে, আমি ঘুমাই নেই, এইরকম আর কি। এমনি ভিডিও দেখছিলাম আর কি। তো চলো এখন যাই, একটু চা টা খেয়ে আসি, তারপরে রান্নাবান্না তো সব আছে, আর সেগুলো খাবো আর কি। রান্নাবান্নার কোনো চাপ নেই আর কি। চলো। বন্ধুরা, চলে আসলাম হচ্ছে ঘরে। এই যে দেখো বৃষ্টি আবার, মানে বৃষ্টি স্টার্ট হয়েছে আর কি। শুধু একা চা খেয়েছি, তারপরে চলে এসেছি হচ্ছে, ও ড্রেস চেঞ্জ করছে।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাতে আর দিনে যা যা খেয়েছিলাম সেগুলোই খাবো, শুধু ভাতটা বসালে হবে আর কি। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।